বাজার থেকে কি আজ ভালো পেঁয়াজ শাক পেয়েছো? তবে একদম মিস করো না এই দুর্দান্ত সহজ রেসিপিটা। পেঁয়াজ শাকটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছোট করে কেটে নাও, পেঁয়াজ শাকের পেঁয়াজ সমেত। সাথে একটা এমনি পেঁয়াজও একদম কুচিয়ে নাও। সাথে নিয়ে নাও একটা আলু, যেটা ছোট ছোট করে কেটে নাও। ব্যাস, এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা, রসুন এবং কাঁচা লঙ্কা ফোড়ন দাও। অল্প একটু নেড়ে যা কেটেছো সব দিয়ে দাও। ওপর থেকে দিয়ে দাও পরিমাণ মতো নুন, মিষ্টি, হলুদ, জিরে ধনে গুঁড়ো এবং এটাকে তেলের সাথে ভালোভাবে নাড়তে থাকো। একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে, এটা ঢাকা দিয়ে দাও। আলুও সেদ্ধ হয়ে যাবে, এই রেসিপিও রেডি হয়ে যাবে। খুবই সহজে হয়ে যায় এই রান্নাটা। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো এবং এটা ভাত বা রুটির সাথে সমানভাবে যায়। দারুণ টেস্ট।